কি হয়েছে তোমাদের? কি দেখো, কি দেখো? ওখানে বসে আছে, ওরা বসে আছে। এই যে ওর জন্য খাবার নিয়ে যাচ্ছি। এই খাবি? ওট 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 ওট, ওট, চলো দিকে, চলো দিকে, চলো দিকে, চল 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 চল। টুনটুনি হাই, টুনুস তুই আয়। দেখো কিভাবে খাচ্ছে, দেখ। অনেক ক্ষুধার্ত। এটা আমাদের পোষা কুকুর না, তারপরও আমরা মাঝে মাঝে খেতে দিই। একটু খাওয়ার জন্য বারবার ছুটে আসে, খাওয়া শেষ হলে আবার চলে যায়।